নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ। আপনারা দেখছেন আমার বার্ডস লাভার সোমনাথ ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে শুভেচ্ছা জানাই। আজ এই জন্মাষ্টমী উপলক্ষে আজ একটা খুব ভালো ভিডিও তৈরি করব, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ আমার পরিমা, আজ জন্মাষ্টমী স্কুল ছুটি আছে, ওই জন্য ঘুম থেকে উঠে চলে এসছে, বাবা চলো তোমার সাথে ভিডিও করব, ঠিক আছে? এই যে পাখির আজ ক্যালসিয়াম ব্লক তৈরি করব নিজের হাতে। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ক্যালসিয়াম ব্লক পাখির শরীরে কতটা ভূমিকা করে, ঠিক আছে? বিশেষ করে গরমকালে যে আমরা ভিটামিন ক্যালসিয়াম থেকে পাখিকে দূরে রাখি, কিন্তু এই যে ক্যালসিয়াম ব্লক এর মধ্যে A to Z থাকবে, ভিটামিন থাকবে, ক্যালসিয়াম থাকবে, মিনারেল থাকবে, Li52 লিভার টনিক থাকবে, সব কিছু থাকবে, যেটা গরমকালে আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করতে পারবো। আর সবথেকে বড় কথা, যবে থেকে আমরা পাখি কিনি তবে থেকে খাঁচায় ক্যালসিয়াম ব্লক মাস্ট, সমুদ্রের ফেনা, ক্যাটেলবর্ন ফিশ মাস্ট, এইগুলো রাখা খুব দরকার। তো আজকে মার্কেটে 15 টাকা পিস, অতএব 15 টাকা পিস কত টাকা খরচা হয়, কিরমভাবে তৈরি করবেন, এর মধ্যে কী কী দিতে হয়, নর্মালি খুব সাধারণ সিম্পলভাবে কীভাবে তৈরি করা যায়। পাখির দানা, সিড, তোমার সফট ফুড, এই ধরনের পাখি যে খাওয়া দাওয়া করে হজমের জন্য প্রচুর উপকার লাগে, প্রচুর উপকার। এবার নিজের হাতে আমি আগে তৈরি করবো, আমি আমার মেয়ে মিলে, ঠিক আছে? তাই তো? তো চ্যানেলে যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে আর 500 টাকা বেল আইকনটা অল করে নেবে। তুমি কিছু বলবে? বন্ধুরা তোমরা সবাই ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা, আর কিছু বলবে না? চলো তাহলে দেখাই, পুরো ভিডিও দেখতে থাকো আর পুরো পরিষ্কার বুঝতে পেরে যাবে কি কি লাগে। দেখো, ফার্স্টে তো ক্যালসিয়াম দেবো, এতে ক্যালসিয়াম ব্লকে ক্যালসিয়াম মাস্ট, লিভারে টনিক থাকবে তার মধ্যে, ভিটামিনও থাকবে তার মধ্যে, ঠিক আছে? যাতে গরমকালে আমাকে লিকুইড কোনো ক্যালসিয়াম, ভিটামিন, লিভারে টনিক ব্যবহার না করতে হয়, সব এতে থাকবে। শীত, গ্রীষ্ম, গরম, বর্ষা সব এতে থাকবে। আর এইগুলো চায়ের কাপ, মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি চায়ের কাপ, এর মধ্যে জমাবো এবং খুব সুন্দরভাবে জমবে, ঠিক আছে? আর যাদের সেপারেট খাঁচা তাদের জন্য এরকম তার লাগবে, তার, ওকে? এরকম তার লাগবে যাদের সেপারেট খাঁচা তাদের জন্য। এবার সব দেখিয়ে দেবো ডিটেলস আস্তে আস্তে। এর সাথে আছে এই যে এটা দেখছো, এটা হচ্ছে ডিমের খোলা, মানে গরম জলে ফুটিয়ে শুকিয়ে মিক্সি গ্রাইন্ডারে পুরো একদম মিহি করানো, ঠিক আছে? একদম মিহি করে ছেঁকে নেওয়া। আর এটা হচ্ছে ক্যাটেলবর্ন ফিশ, সমুদ্রের ফেনা, একদম গুঁড়ো করে দেওয়া হয়েছে মিক্সি গ্রাইন্ডারে, ঠিক আছে? এই যে এই জিনিস এরকম গুঁড়ো করে দেওয়া হয়েছে পুরো মিক্সি গ্রাইন্ডারে ফেলে, ওকে? এর সাথে কি দেবো, ছেড়া, হ্যাঁ, পুরো ছিঁড়ে বার করো, হ্যাঁ, এরই কাজের মেয়ে আমার। হ্যাঁ, এইটা হচ্ছে প্লাস্টার প্যারিস যাকে বলে, কেন প্লাস্টার প্যারিস ছাড়া হবে না। এই যে প্লাস্টার প্যারিস, 1 কিলো প্লাস্টার প্যারিস নেওয়া আছে, ঠিক আছে? 1 কিলো প্লাস্টার প্যারিসে মিনিমাম 4 থেকে 5 গ্লাস জল মাস্ট, ঠিক আছে? 4 থেকে 5 গ্রাম। আর অনেকে কালা নুন ব্যবহার করে বিট নুন হিসাবে, কিন্তু আমি ব্যবহার করব সন্দক নুন, ঠিক আছে? দেখতে পাচ্ছ সন্দক নুন, একদম শুদ্ধ নুন, খুব ভালো নুন, এই নুনটা ব্যবহার করব। এই জিনিসগুলো, এতগুলো জিনিস ক্যালসিয়াম ব্লকে মাস্ট এবং দিতেই হবে, ঠিক আছে? চলো, কেন এখন আমি বলে দিচ্ছি, পরে আমি কথা বলার সুযোগ পাবো না, কারণ আমি যখন গুলবো তখন আর কথা বলার সুযোগ পাবো না, কারণ বোঝাতেও পারবো না, কারণ এই প্লাস্টার প্যারিস খুব তাড়াতাড়ি জমে যাবে এবং আমাকে খুব ফাস্ট কাজ করতে হবে। তার জন্য এই পাত্র নিয়ে নিয়েছি, এই গ্লাস নিয়ে নিয়েছি, 5 গ্লাস জল নেবো, নিয়ে গোলা স্টার্ট করবো, ওকে?
what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world. Flying, get on board. We're smiling on top of the পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম এই পুরো শেষ। ওকে, এইগুলো দুদিন, পুরো পাক্কা দুদিনের মধ্যে এগুলো সব জমে যাবে। আমি মাত্র 3টে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার 3টে সেপারেট খাঁচা, সেই জন্য। ওকে, আর বাকি সব এমনি নর্মাল দিয়েছি, কারণ এই সাইজের বানানোর কারণ একটাই হচ্ছে, এই সাইজে বানানোর কারণ সেপারেট খাঁচা 2x2 এর খাঁচা, 3x1.5x3 এর খাঁচা বড় বড় দিলে একটা বেঠব্বার লাগে। আর কোন জায়গায় ক্যালসিয়াম ব্লকটা লাগালে পাখি বেঁধে দিলে পাখি খুব সুন্দরভাবে খাবে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। এটা শুকিয়ে যাক দুদিনের মাথায়। 2 দিন হয়ে গেছে, 2 দিন পর আমি বলেছিলাম আপনাদেরকে দেখাবো এটা জমে গেলে। দেখুন পুরো একদম, মানে যে কাপে ঢেলেছিলাম, এই যে কাপটা খোলাটা খুললাম এখন, দেখবেন কাপের খোলাটা এখন খুললাম, ঠিক আছে, পুরো একদম সুন্দরভাবে বসে গেছে। কত সুন্দর ডিজাইন দেখো, মানে নিজের হাতে যদি কিছু করে না পাখিকে খাওয়ানো যায়, খাওয়াতে পারি, মানে খুব মনে একটা আনন্দ হয় যে হ্যাঁ নিজে কিছু করে পাখিকে খাওয়াচ্ছি, নিজে কিছু তৈরি করে। এই একটা ব্লক মার্কেটে মিনিমাম 15 টাকা দাম আছে, আমি সেটা নিজের ঘরে বানিয়ে নিলাম, আমার অসুবিধা কী আছে?
আর সেপারেট খাঁচার জন্য এরকম করেছি, তার দিয়ে দিয়েছি ভেতরে, এই যে তার, এটা এরকমভাবে বেঁধে দেবো। ঠিক আছে, চলো এগুলো দিয়ে দিই আগে। এখানে জায়গা রাখা আছে, কলোনির জন্য এই রাখা আছে। এই যে এই 4খানা দেবো, এই 4খানা দিয়ে দিলাম সাইডে, আর সমুদ্রের ফেনাও কিছুটা দিয়ে দেবো। নিজের ঘরে তৈরি, একদম নিজের প্রোডাকশান, নিজের হাতে তৈরি, কত সুন্দর হয়েছে। এটা মিটে গেল। আর এটা সেপারেট খাঁচা কোন জায়গায় রাখলে বাঁধলে পাখি সুন্দরভাবে খাবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি আজকে। এই যে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিক, এই স্টিকের উপর পাখি বসবে আর এখানে আরাম করে দাঁড়িয়ে কামড়ে কামড়ে খেতে পারবে। স্টিকের ঠিক এরকম সাইডে রাখতে হবে। ওকে, এই যে তার দিয়ে বেঁধে দিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আজকে আমি আমার মেয়ে মিলে সব কমপ্লিট করে দিয়েছি, আর হাত পা প্রচুর নোংরা হয়ে গেছে। এবার শখ পালন করতে গেলে তো হাত পা নোংরা হতেই হবে, কারণ যে আমার কলোনি পরিষ্কার করি তখন হাত পা আমাদের প্রচুর নোংরা হয়, গা হাত নোংরা হয়। শখ পালন করতে গেলে এগুলো করতেই হবে। আর পাখির শরীরের কথা ভাবতে গেলে পাখির শরীর হেলথ, ফিটনেসে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন সব কিছু জিনিস ভাবতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কষ্টের ফল তবে কেষ্ট পাওয়া যায়। আর এই জন্য ভিডিওটা এইটুকুনি। প্রচুর খাটনি করেছি এই ভিডিওটার জন্য, অনেক দিন ধরে প্রিপারেশান নিয়েছি এই ভিডিওটার জন্য, কীভাবে সুন্দরভাবে জিনিস তৈরি করা যায় এবং নিজের পাখিকেও ব্যবহার করব এবং আপনারা নিজেরাও ব্যবহার করতে পারবেন। কারণ যে কোনো জিনিস আমি ফার্স্টে তৈরি করি, আমি ফার্স্টে নিজের পাখির পেছনে ব্যবহার করি, তারপর আপনাদেরকে দেখাই। আমি হুট করে আবোল তাবোলের মতো কথা বলি না, আবোল তাবোলের মতো আমি হুট করে কোনো জিনিস আপনাদেরকে বলি না যে আপনারা খাওয়ান। আগে আমি নিজের পাখির জন্য ব্যবস্থা করি, তারপর আমি যা বলার বলি। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করে আছে তাদেরকে সাবস্ক্রাইব অলরেডি, তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা নতুন দর্শক বন্ধু ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাই তো? আমরা কিন্তু প্রচুর খাটনি করি, তোমাকে লাইক সাবস্ক্রাইব সবাই করবে, তাই? আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।